হ্যালো বন্ধুগণ, কেমন আছেন? ভিডিও শুরুতেই নমস্কার আদাব বলে দিতেছি। এই যে দেখতে পাচ্তেছেন, আজকে বাজার থেকে খুব সুন্দর একটা মাছ আনিছে। মাছটা হইল যাইয়া একেবারে রুই মাছ, টাটকা একেবারে নদীর মাছ। আর এত সুন্দর করে রান্না করছি, ঘুরাইয়া ফিরাইয়া এত সুন্দর করে রান্না করি, আপনারা ভিডিওগুলো দেখতেই চান না। যখন ভিডিওটা খুললা দেখি ভিউজ নাই, কমেন্ট নাই, লাইক নাই, তখন মনটা যে কী পরিমাণে খারাপ হয় সেটা আপনি করে বার বইলে বুঝাইতে পারবো না। বন্ধুগণ, আজকে দেখেন সম্পূর্ণ আলাদাভাবে একটু বুনা করিতেছি। এটা মাছের বুনাও না, মাছের কষাও না, মাছের ঝোলও না, মাঝামাঝি সাইজের হবে। এই যে দেখতে পাচ্তেছেন কতগুলো পেঁয়াজ দিয়ে এতগুলো তেল মশলা খরচ করে রান্না করতেছি, পরিশ্রম দিতেছি, এর ভিতরে শ্রম দিতেছি। সেই শ্রমের কোনো দাম নাই আপনাদের কাছে। আপনারা ভিডিওগুলো দেখেন না ঠিক মতন, ছাইরা লাভ কি? যখন দেখি ভিডিওতে ভিউজ নেই, লাইক নেই, কমেন্ট নেই, তখন আমার মনটা যে কী পরিমাণে খারাপ হয়, কী পরিমাণে যে খারাপ হয় বইলে বুঝাতে পারবো না আপনাদেরকে। আপনারা আমার মনের অবস্থাটা বুঝতে পারতেছেন না, দেখতেছেন না যে কী পরিমাণে কষ্টটা করি একটা ভিডিওর পিছনে, সেটা আপনাদের বলে বুঝাতে পারবো না। তো দেখতেছেন এত কষ্ট করি, এত কষ্ট করি। আপনারা যদি সেই কষ্টের বিনিময়ে একটা লাইক, কমেন্ট, শেয়ার অথবা ভিউজ একটু দেখেন, তাতে কি এমন ক্ষতি আপনাদের হয়ে যাবে বলেন? এই যে দেখতে পাচ্তেছেন মশলাটা কষাইতে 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 নাড়াইতে নাড়াইতে আমার হাত ব্যথা হয়ে গেছে, তারপর আমি নাড়াইতেই আছি যাতে রান্নাটা দেখতে ভালো হয়। আপনারা একটু দেখেন আর লাইক, কমেন্ট, শেয়ার করেন। আপনারা তো তা করেনই না, আমাদের মনটা ভাঙ্গা চুরমার কইরা দেন। কি আর বলবো আপনাদেরকে, কিছু আর বলার নাই, আর বুঝাইবারও নাই। আপনাদের যা খুশি তাই করেন, আমারও যাই খুশি তাই আমি করতেছি। তো এই যে দেখতে পাচ্তেছেন একদম গলা পরিমাণে ঝোল দিয়ে দিয়ে মাছগুলো দিয়ে এখন কাঁচামরিচ ছাইড়া দিছি, এর মধ্যে কয়টা জিরার গুঁড়ো দিয়ে দিছি। এখন আমি তরকারিটা নামাইয়া নিব, আমার রান্না প্রায় শেষ। আমি যদি ভুল কিছু বলে থাকি আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, মাফ করে দিয়েন।